জঙ্গলে দুটি পাখি বাস করত। একটা ছিল ছেলে পাখি এবং একটা ছিল মেয়ে পাখি। তারা দুজন দুজনকে খুব ভালোবাসত। একদিন হঠাৎ মেয়ে পাখিটি ছেলে পাখিটাকে জিজ্ঞাসা করলো, তুমি কোনো দিন আমাকে ছেড়ে চলে যাবে না তো? তখন ছেলে পাখিটি মেয়ে পাখিটিকে বলল, যদি চলে যায় তাহলে তুমি আমাকে ধরে নেবে। এই কথাটি শুনে মেয়ে পাখিটি বলল, ধরে তো তোমাকে নেব, কিন্তু তোমাকে কি আর ফিরে পাবো? তখন ছেলে পাখিটি নিজের দুটি ডানা কেটে দিয়ে মেয়ে পাখিটিকে বলল, এই নাও, এবার তো আর আমি তোমাকে ছেড়ে চলে যেতে পারবো না। এরপর বেশ কয়েকদিন গেল, তারা খুব আনন্দের সঙ্গে দিন কাটালো। একদিন হঠাৎ আকাশ অন্ধকার করে এলো, জোরে ঝড় আসার সম্ভাবনা। এই অবস্থায় মেয়ে পাখিটি ভয়েতে ছেলে পাখিটিকে জিজ্ঞাসা করলো, এইবার তাহলে কি হবে? তখন ছেলে পাখিটি মেয়ে পাখিটিকে বলল, তুমি এক নিরাপদ স্থানে গিয়ে আশ্রয় নাও। এই কথাটি শুনে মেয়ে পাখিটি উড়ে চলে গেল এক নিরাপদ স্থানে। বেশ কিছু সময় পরে ঝড় থামলো, আকাশ পরিষ্কার হলো এবং মেয়ে পাখিটি আবার ফিরে এলো সেই গাছের ডালে। এসে দেখলো ছেলে পাখিটি মরে পড়ে রয়েছে নিচে এবং একটি গাছের ডালে রেখা রয়েছে। কাশ সে যদি একবার আমাকে বলতো যে আমি তোমাকে ছেড়ে যেতে পারবো না, তাহলে হয়তো মরতে এতটা কষ্ট হতো না।